sentaditos en la arena y tú bailándome sirena. Esta noche somos tú y yo. Dale rumbo, mami, con esa booty dueña del party. Yo sé que tú estás puesta pa' mí. Somos dos animales en esta safari, yeah. Dale, la vida es una, vívela como tú quieras. Deja que la vibra suba y vive tu manera. Tú eres para mí, yo soy para ti. হ্যালো গাইস, নেচার লাভার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করুন নতুন নতুন ভিডিও পেতে। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আজ আমি আপনাদের ঘুরে দেখাবো ওড়িশার উদয়গিরি ও খণ্ডগিরি। আমি এই ব্লগটি বানিয়েছি একটি কাকতালীয়ভাবে। আসলে এমস ভুবনেশ্বরে ডাক্তার দেখাতে এসেছিলাম, তাই ফাঁকে এই ব্লগটি বানিয়ে ফেললাম। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আসুন আমার সঙ্গে আপনারাও ঘুরে দেখুন উদয়গিরি খণ্ডগিরি। উদয়গিরির উচ্চতা 113 মিটার আর খণ্ডগিরির উচ্চতা 123 মিটার। এই দুটো জায়গায় আমি আজকে আপনাদের কভার করে দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালোই লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে, প্লিজ চ্যানেলটিকে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো ভিডিও দেখে মতামত থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসুন ঘুরে দেখি উদয়গিরি খণ্ডগিরি। আপনাকে এখানে এসে নামাবে খণ্ডগিরির জন্যে। এখান থেকে অটো ধরেও আপনি যেতে পারেন, আর না হলে ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দূরে ওই যে উঁচু পাহাড়ের ওপরে, ওটাই খণ্ডগিরি মন্দির। ওখান পর্যন্ত অটো যায়, আপনারা অটো করে যেতে পারেন। যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে খণ্ডগিরি, উদয়গিরি খণ্ডগিরি ওই দিকেই। আমাকে একজন সাজেস্ট করলো যে আপনি হেঁটেই চলে যেতে পারবেন, অটোর দরকার নেই, আমি হেঁটেই যাচ্ছি। কাছে আসছি, মন্দিরটা কত স্পষ্ট হচ্ছে। ওপরে ওই যে মন্দির দেখতে পাচ্ছেন, এখান পর্যন্ত আমি যাব, জানি না কত যেতে পারবো। হেঁটে হেঁটে যাচ্ছি। ভুবনেশ্বরে এলে আপনারা বাসে পাস করিয়ে নেবেন। কীভাবে পাস করবেন আমি ভিডিও শেষে সেটা দেখাবো আপনাদের। অনেক সুবিধে, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করলে আপনাদের অনেক পয়সা সাশ্রয় হবে এবং সহজেই ভুবনেশ্বর শহর ঘুরতে পারবেন। এই পেছন দিকেই আছে আপনাদের শ্রী দিগম্বর জৈন সিদ্ধক্ষেত্র। এখান থেকে আরেকটু হেঁটে গেলে আমরা মেন জায়গা পৌঁছে যাব। এদিকে পার্কিং জোন, উদয়গিরির এন্ট্রান্স গেট। সামনে বাঁ দিকে হচ্ছে যে আমি দেখাচ্ছি, দেখুন বাঁ দিকে হচ্ছে যে আপনার টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট দিতে হবে। খণ্ডগিরি যাওয়ার জন্য কোনো টিকিট লাগে না, কিন্তু উদয়গিরিতে 25 টাকা টিকিট লাগে আমাদের ইন্ডিয়ানদের জন্যে। ফরেনারদের জন্য 300 টাকা, আর সার্ক কান্ট্রিতে যারা বসবাস করে তার জন্য 25 টাকা। মানে বাংলাদেশ, ভুটান, নেপাল এইসব জায়গা থেকে যারা আসবেন তাদের। আমি এখান থেকে এখন টিকিট নেব, টিকিট নিয়ে উঠবো ওপরে, ভিডিওতে তুলে ধরবো খণ্ডগিরির দৃশ্য, উদয়গিরির দৃশ্য। 25 টাকার টিকিট নিয়েছি, এই যে টিকিট দেখুন। এই টিকিটটা উদয়গিরি খণ্ডগিরি 25 টাকা দিয়ে আপনি দুটো জায়গায় কভার করতে পারবেন। ধরুন এখন দেখি ভেতরে কী দেখা যায়, ভেতরে কী আছে। তারপরে যদি আমি ক্যামেরা বন্দি করছি, ভেতরে দেখা যায়। এই রাস্তার ধারে এন্ট্রি, এসেই এখানে
টিকিট চেক করছে এই যে। আপনারা বিভিন্ন বহু গুহা আছে, গুহায় করতে পারবেন। আর এখান থেকে এই যে র্যাম্পের মতো করে দেওয়া আছে, সহজে এটা দিয়ে ওঠা যায়। উঠে গিয়ে ওপরে ফটোগ্রাফি করতে পারেন আপনারা। দেখুন উদয়গিরি লেখা আছে। তারপরে যাবো আমি এখন উপরে যেয়ে দেখি দৃশ্যটা কেমন দেখাচ্ছে। অনেকদিন আগে এসেছিলাম, অনেকদিন পরে এখানে এলাম উদয়গিরিতে। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম এমসে ডাক্তার দেখাতে। ওখান থেকে সামনেই, এমস থেকে আপনার 20 মিনিটের বাসে করে চলে আসা যায় এখানে। আর একটুখানি হেঁটে চলে এলে উদয়গিরি খণ্ডগিরি দুটো প্লেস আপনারা ভিজিট করতে পারবেন। এখন বিভিন্ন গুহা ঐতিহ্যের সাক্ষী বহন করে চলেছে। যারা পুরী থেকে আসেন তাদের বাসে করে এখানে তারা আসেন। আর ভুবনেশ্বরে যদি কিছু কাজে আসেন আপনারা এই দুটো জায়গা অতি সহজেই ঘুরে নিতে পারবেন। আমি আগেই বলেছি বাসে করে কিভাবে সহজে আপনি উদয়গিরি খণ্ডগিরি দুটো জায়গা কভার করতে পারেন আপনার কাজের ফাঁকে, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। বন্ধুরা, রেল স্টেশন থেকে 8 কিলোমিটার পশ্চিমে কলকাতা চেন্নাই জাতীয় সড়কের সন্নিকটে পূর্বঘাট পর্বতমালার একই পাহাড়ে মুখোমুখি দাঁড়িয়ে বৌদ্ধ গুহা উদয়গিরি আর জৈন গুহা খণ্ডগিরি। বাস থেকে নামতেই বাঁয়ে খণ্ডগিরি আর ডাইনে উদয়গিরি। গুহার আধিক্য আছে উদয়গিরিতে, যদিও এর উচ্চতা 113 ফুট। আবার 113 ফুট উঁচু খণ্ডগিরিতে গুহার সংখ্যা কম হলেও এখানে মহাবীরের মন্দির এবং হিন্দুদেরও একটি মন্দির অবস্থিত। আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসবেন, আপনাদের খুবই ভালো লাগবে। মূলত বাঙালি পর্যটক যারা পুরী বেড়াতে আসেন তারা এই উদয়গিরি খণ্ডগিরি ঘুরে যান। কিন্তু আমি যেহেতু এমসে ডাক্তার দেখাতে এসেছিলাম এবং আমার হাতে একটু সময় ছিল, তাই এই ব্লগটি বানিয়েছি আপনাদের জন্যে। আশা করি আপনাদের ভালোই লাগবে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন উদয়গিরি খণ্ডগিরি। পর্যটক এখন খুব একটা নেই এখানে। ফেব্রুয়ারি মাসের আজকে 19 তারিখ, খুব একটা পর্যটক নেই। আমি এমসে ডাক্তার দেখাতে এসেছিলাম, তারই ফাঁকে মোটামুটি একটু ঘুরে নিতে হাতে সময় আছে। বিকেলে 4:16 ট্রেন, সেই জন্য এখানে একটু চলে এসেছি।
এই গুহাটার নাম গণেশ গুহা। এটা হচ্ছে যে খণ্ডগিরির মন্দির। এই খণ্ডগিরির মন্দির অবশ্যই ভিজিট করা উচিত। সময়ের অভাবে আমি আর ওখানে গেলাম না, তাই দূর থেকে একটু শ্যুট করে নিচ্ছি। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে যে উদয়গিরি, আর ওখানে যেটা আপনারা মন্দিরটা দেখতে পাচ্ছেন ওটা পাশেই খণ্ডগিরির মন্দির। উদয়গিরির এই গুহাগুলো বিভিন্ন ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে। খণ্ডগিরির মন্দির দেখুন, দর্শনার্থী এখানে গেছে। উদয়গিরির গেটের সামনে থেকে উল্টো দিকে রাস্তা গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা করে রাস্তা আছে ওপরে খণ্ডগিরি যাওয়ার। দূরে খণ্ডগিরি মন্দির দেখতে পাচ্ছেন আপনারা। উদয়গিরি আমার দেখা কমপ্লিট। এখন খণ্ডগিরির গেট পর্যন্ত যাব। উদয়গিরির যে দেখছেন গেটের সামনে দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে উপরে উঠে গেলে উদয়গিরি না খণ্ডগিরি। উদয়গিরি থেকে আমি এখন নিচে নামছি। খণ্ডগিরি যাওয়ার আজকে আর সময় হবে না, আপনাদের সাথে দেখালাম খণ্ডগিরির মন্দিরটা। উদয়গিরি দেখে এখন নিচের দিকে নামছি। গেট থেকে ঠিক সামনেই রাস্তা পেরিয়ে আমি এগিয়ে যাচ্ছি খণ্ডগিরির গেটের দিকে। 10 পা গেলেই যে খণ্ডগিরির গেট। এখান থেকে সিঁড়ি ভেঙে অনেকটাই উপরে উঠতে হবে খণ্ডগিরির মন্দিরে। নিচে থেকে এসেছি, নিচে উদয়গিরির গেট থেকে এই উপরে উঠে এসেছি এতটা। খণ্ডগিরির মন্দিরের উপর দিকে হেঁটে চলেছি এখন।
উদয়গিরির মতো খণ্ডগিরিতেও অনেক গুহা দেখতে পাবেন। এখানে অনেকে গুহায় নিজেদের নাম লিখে রেখে দিয়ে গেছে। খণ্ডগিরিতে উপরে দূরে দেখা যাচ্ছে উদয়গিরি, ওখানে কিছুক্ষণ আগে ছিলাম আমি। পরে আপনাদের প্রথমে যে ছবিটি দেখিয়েছিলাম মন্দিরের, ওই মন্দিরে এখন সংস্কারের কাজ চলছে, তাই কিছুটা দূরে গিয়ে আটকে দিচ্ছে, তাই ওপরে আর গেলাম না। এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। থ্যাংক ইউ।